আমাদের তুয়া। সোনা তুয়া। এ বাবি তুমি শীষ দিচ্ছ? ও বাবি তোর নামটাই বলে ভালো। ফাইল কেউ খায়? এই তরকারি কাগজ আছে রে। তোর কি? তুই তো আমাদের আমাদের পরিবারের একজন হয়ে গেছিস বল। সদস্য সদস্য পরিবারের সদস্য হয়েছিস তো। বাবা গা ফুলিয়ে বলতেছে। কি হয়েছে? তাহলে তুই আমাদের ফাইল খেয়ে নিলে তোরই তো ক্ষতি বল। আমাদের ক্ষতি মানে তোর ক্ষতি তো। তুই এরকম বেইমানি কাজ তুই সব বুঝিস তো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধরো রুমাল ধরবে। ধরো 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 শিখছো? কথা বলবে? কি বলবে? আচ্ছা যখন ফল ইচ্ছা হবে খাবে? ধরবে। ফল? এখানটা রেখে দিলাম। কি ফল খাবে? তুমি কি ফল ফল খাবে? আপেল? আঙুর? আঙুর? কি ফল খাবে? কিছু না কি কি বল? হ্যাঁ খুব ভালো পাখি। এই তোর ভালো বললে তুই আমার সাথে ঝগড়া করবি? কি হয়েছে? না ভাত খাবো না। তুই ভাত খাবি? কি হয়েছে? তুই তুই বল কি হয়েছে? তুই বল কি হয়েছে? না ভাত খাবো না। ভাত খালি খাবো না। খাবি? ভাত খাবো না, অন্য কিছু বল। অন্য বিরিয়ানি খাবি? বল। বিরিয়ানি চিকেন খাবি? ফিশ? ফিশ? কথা বলো বাবি কি হয়েছে? কি হয়েছে? বদমাস তুয়া। আর কি বলবি বলো? তুয়া তুমি ডিস্টার্ব হচ্ছ? না বাবির আঙুল খাবে। টকিং রোমিও। এই তুয়া কোথায় গেলি রে? ঝগড়া করবি না আর? আয় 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 আসবি তো? বাবি ডাকছে, বাবি ডাকছে, বাবি আয় ডাকছে। আয় আয়। কি মানে? কি হয়েছে তোর? ঝগড়া করবি? আসবি তো আমার সাথে? বলে বাবি। ও নাকি ববি বলছে। বাবা কি হয়েছে মানে? কি হয়েছে তো? আমরা তো খুব দুষ্টুমি করে যাচ্ছ, ঝগড়া করছো। ভালো হচ্ছে? বলো ভালো হচ্ছে? বলো ভাত খাবি? তোর কি হয়েছে সেটা বল। বেশি বকিস। হ্যাঁ বেশি বকিস তুই। বলে এই বাবি চুপ চুপ। কি হয়েছে তোর? কি হয়েছে আজকে? ঝগড়া করবি আমার সাথে? এত রেগে যাচ্ছিস কেন? ঝগড়া করবি আমার সাথে? হ্যাঁ খুব ঝগড়া করতে। কি বলিস? কেন নিবি তুই তা খেলনা? খেলা নিয়ে নেবো। এই তুয়া ছোলা খাবে? তুই খা। তুই খাবে না ছোলা? অত রাগ ভালো না। তুয়াদের অত রাগ ভালো না। শানি বেবি এলে তোমার খেলনা নেওয়া হবে, তার জিনিস নিয়ে খেলা। ও প্রিয় জানো না আমি গিয়েছি প্রেমে পড়ে। ও প্রিয়া জানো না